बेंगल आदिवासी मेडिकल एसोसिएशन, ठीक है ना, क्या लिखा हुआ है यहाँ पे, वेस्ट बंगाल आदिवासी मेडिकल एसोसिएशन, ठीक है सर, तो बहुत अच्छा। This association gives us a support and it can form your family and we can fall back on this family anytime that we want help. That's it. Thank you. I think such an association really empowers us. And I hope that such associations are formed in the near future too. And I'm really happy to be a part of this family. And I hope this connection between the seniors and the juniors continue with all the generations. Okay, big clapping for our juniors. ধন্যবাদ। অবশ্যই সিনিয়র জুনিয়র রিলেশনশিপটা খুবই দরকার, যে কোনো জায়গায় যেতে গেলে সিনিয়র জুনিয়র রিলেশনশিপ যদি না থাকে অনেক জায়গায় হয়তো আটকে যেতে পারি আমরা, তাই সিনিয়র জুনিয়র রিলেশনশিপটা অবশ্যই দরকার। Just after entering a medical college is totally a different thing. So this role adversity medical association helps us in stimulating and gives us a fair idea about study character and what you need to do. And it helps in knowing relationships in the medical college. Firstly, it was a very wonderful evening and I got to learn new things about different varieties of cultures and I learned a new thing that I should build up my confidence in every field that I go through in my life, and it was a very warm evening seeing everyone dancing and singing. It was a very generous event that I was very happy to be in, and thank you everyone. Good evening everyone. It's been a really great experience to be a part of this family. I'm really helpful during the admission time from the seniors, and in this very short period, there's a great bonding happened between the first years and all the seniors. I also attended the CME here in Ashika, and it's really helpful and guided me through my career, and I will continue my responsibility even in the future with this family, and it's really helpful. Good evening everyone. West Bengal Adivasi Medical Association. So আমরা মেডিকেল পড়তেছি, কোথায় এসেছি, কলকাতাতে, কিংবা কেউ বাঁকুড়াতে, বড় বড় শহরে, অর্থাৎ আমরা মডার্নের দিকে এগোচ্ছি।
তো যদি আমরা মডার্নিং হয়ে যাই আমাদের পুরোন সংস্কৃতিটাকে ধরে রাখতে পারে না, উই আর দ্য ফিউচার অফ আওয়ার কালচার, সো উই হ্যাভ টু কিপ ইট আপ ইন আওয়ার সেন্স। এই জন্যে বিভিন্ন কলেজের সিনিয়র দাদা, সিনিয়র দিদিরা বা আরও গুরুজন যারা, তারা সবাই মিলে এই অ্যাসোসিয়েশনটাকে ক্রিয়েট করে। এই অ্যাসোসিয়েশনের শুধু উদ্দেশ্য কেবলমাত্র পড়াশোনা নিয়ে আলোচনা করা নয়, আমাদের সবাইকার মধ্যে আমাদের আমাদের যে সবার উপরে মানুষের যে সত্য, কিন্তু এটাও সত্য যে সবার উপরে আদিবাসী সত্য, এই আমরা একমত নিয়ে সবাই বাঁচব। এবং এই মডার্নের যুগে আমরা কেউ মডার্ন হব না, মডার্ন হলেও তার ওয়েস্টার্ন কালচার থেকে নয়, একমাত্র আদিবাসী কালচার থেকেই আমরা মডার্ন হব। এবং সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা কোনো অংশে কম না, এটা শেখানোর জন্য দিস করব। অ্যান্ড লাস্ট অফ অল জিত কর বল মৃত্যু। जैसे हमारे यहाँ सीनियर्स बहुत हेल्प कर रहे हैं हमारे जूनियर्स के, तो ये बहुत ज़्यादा ही इम्पोर्टेंट है। और अक्सर स्टेज पर आने में डरते हैं, तो ये लोग बहुत सपोर्ट करते हैं हर चीज़ में आने के लिए, तो वेरी इम्पोर्टेंट। एंड आप अगर किसी आपको ये सब्जेक्ट आपको अगर समझ में ना आ रहे हो तो उनसे पूछ सकते हो। हेलो, আচ্ছা এখানে আমরা 14 জনকে ডেকেছিলাম, তো 10 জন আছে এখানে, তো 4 জন যারা বাকি আছে তারা প্লিজ স্টেজে চলে এসে। সুদর্শনী মিত্তাল প্রেজেন্ট, সৌমি মুর্মু, কায়সা, রিঙ্কি সিং, নম্রতা আমরম, মহিমা চৌধুরী, সঙ্গীতা আমরম, সঙ্গীতা আমরম, অ্যারন ফ্যানি, সুকান্ত মান্ডি, পঙ্কজ কুজুর, কস্তব মান্ডি, সুমিত হেমরম, প্রভাত হাসদা, সুদর্শন বাস্কে, স্পন্দন বাস্কে, যে 4 জন আসুনি তারা প্লিজ স্টেজে চলে এসো। সঙ্গীতা হেমরম, সুকান্ত মান্ডি, সুমিত হেমরম আর প্রভাত হাসদা। সঙ্গীতা, মিটিং কমন কোশ্চেন মানে কমন কোশ্চেন হয়ে কেন আমার ইম্প্রেশন চে আবার ওয়েস্ট বেঙ্গল আদিবাসী মেডিকেল অ্যাসোসিয়েশন সম্পর্কে West Bengal Adivasi Medicals Association. I am Onibori. Ita senior le dewa. Amki senior doctors le dewa. Ekta biyat upohar. Shudhu upohar upohar ekarone bolchi. Karon eta jemon amader West Bengal er bibhinno medical college er first year students er moddhe শিক্ষামন তৈরি করছে, তেমনি সিনিয়রদের সাথে এবং অবশ্যই স্কুলের ডক্টরসদের সাথে, এবং শুধু শিক্ষামন থাকে না অনেক কিছু শিক্ষারও আছে, কীভাবে আমাদের সিলেবাস কমপ্লিট করব এবং এত হিউজ সিলেবাস ফার্স্ট ইয়ারে, তারপর এত পড়ার চাপ, অ্যান্ড দেন একটা এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান দরকারই আছে। আর হ্যাঁ, আমরা আদিবাসী সেটা ভুলে গেলে চলবে না, হয়তো কিছু জায়গায় এসে আমরা ভুলে যাই যে আমরা থেকে উঠে এসেছি। আর এরকম একটা অনুষ্ঠান যেখানে আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আদিবাসী, আমরা আদিম জাতি, আমরা আমাদের সংস্কৃতিকে ভুলব না, আমরা যে স্তরে পৌঁছে না কেন, যে উঁচু স্তরে পৌঁছে না কেন।
এটাই ইমপ্রেশন বাহ খুব মূল্যবান কথা বলেছি ছোট মুখে বড় কথা বললেও কিন্তু সেগুলো সবার খুবই কাজে লাগে আর ওই কথাটা শুনে আমিও খুব অনুপ্রাণিত হলাম কেউ আজ পর্যন্ত আমি শুনিনি বাচ্চারা আমাকে এরকম কথা শোনায় বা সবাইকে শোনাবে আমিও খুব অনুপ্রাণিত ফার্স্ট অফ অল আমি থ্যাংক ইউ WBAMA কে জানাচ্ছি যে ফ্রেশার্স ম্যানেজমেন্ট করার জন্য মানে মেনলি আমাদের ফ্রেশার্সের জন্য যে অ্যাসোসিয়েশনটা মানে গেট টুগেদার হয় ইন্টারাকশন সিনিয়রদের সাথে হেল্প অনেক রকম হেল্প পাওয়া যায় এটার জন্য থ্যাংক ইউ ঠিক আছে